আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারি চালু হয়ে গেছে। দেখুন আমাদের ব্যাটারিটি চালু হয়ে গেছে। আমি কত সহজে একটি নষ্ট ব্যাটারি ঠিক করলাম। আসসালামু আলাইকুম, মুরসালিন টেক ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হালিমা কোম্পানির একটি মোবাইল ফোন। এটি বর্তমান অফ হয়ে আছে, চালু হচ্ছে না, ব্যাটারি দিয়ে চালু হয় না। এটির যেটি ব্যাটারি আছে এটি অরিজিনাল ব্যাটারি রয়েছে। প্রথমত পাওয়ার সাপ্লাই দিয়ে অন করে দেখব ফোনটি চালু হয় কি না। আমি ব্যাটারিটি খুললাম। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারি কানেক্টরে পাওয়ার সাপ্লাই লাইনটি ফেরালাম, পাওয়ার বাটনে টিপলাম। দেখুন বন্ধুরা, আমাদের সেটটি চালু হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের এই ব্যাটারি থেকে এটি প্রবলেম। এগুলো নষ্ট ব্যাটারি, খুব সহজে ঠিক করা যায়। দেখুন বন্ধুরা, আমাদের ফোনটি চালু হয়ে গেছে। আমি পাওয়ার সাপ্লাই লাইনটি খুলে দিলাম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিওতে। আমি এখান থেকে ব্যাটারিটি নিলাম। প্রথমত আমরা এই ব্যাটারিটি চেক করে দেখব, ভোল্টেজ ম্যাপে দেখব। ডিজিটাল মাল্টিমিটার নিয়ে নিয়েছি ভোল্টেজ মাপার জন্য। ভোল্টেজটি মাপে দেখব ব্যাটারিতে কতটুকু ভোল্টেজ আছে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে ভোল্টেজ দেখাইতেছে 3.81 দেখাইতেছে, এরকম দেখাইতেছে, কিন্তু তারপরও ফোন চালু হইতেছে না। তো বন্ধুরা, প্রথমত আমরা এই ব্যাটারিটি সার্কিট এখানে খুলে দেখব। সার্কিট খুলতে আমি এই কাটা দিয়ে একটু চাড়া দিলে এটি খুলে যাবে আশা করি। অনেকে পুরো সার্কিটই খুলে, আমি পুরো সার্কিট খুলব না। দেখুন, উপরের শুধু প্লাস্টিকটি উঠায় নিব। তো উঠায় নিলাম প্লাস্টিকটি। এখানে একটু হালকা নিব, নিকেল বাইর করে নিব। একটু প্লাস্টিক বেছে নেব। তো এখানে নিকেল আছে, এখানেও একটি নিকেল আছে। এখানে আমরা রাং ঝালাই দিতে পারবো। ব্যাটারির নিচে আমাদের খোলার প্রয়োজন নাই। দেখুন বন্ধুরা, আমরা আবার মাল্টিমিটার দিয়ে মাপ করব আমাদের ভোল্টেজটি দিতেছে কিনা। এটা নেগেটিভ লাইন, এটা হচ্ছে পজিটিভ লাইন। দেখুন বন্ধুরা, আমাদের 6.7 ভোল্টেজ দেখাইতেছে। আশা করি আমাদের ফোনটি যদি এটি ঠিক করা হয় তাহলে ফোনটি চালু হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি এখানে ঝালাই মারার জন্য জাম্পার নিয়ে নিব, জাম্পার ওয়্যার নিয়ে নিব। আমরা সাধারণত যেগুলো মোবাইল ফোনে জাম্পার এর ক্ষেত্রে ব্যবহার করি, এই জাম্পারই নিব। জাম্পার ওয়্যারটি ডবল করে নিলাম, 4 ডবল করে নিলাম। এটি আমি কেটে নিব, কেটে নিলাম। এখানে আমরা রাং ঝালাই মেরে নিব। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিও তৈরি করি মূলত যারা জানেন না তাদের জন্য। দেখুন বন্ধুরা, আমি এখানে হালকা একটু রাং ঝালাই দিয়ে নিব। দেখুন, আমরা এই পাশেও রাং দিয়ে দিব। আমরা দুই পাশে রাং ঝালাই দিয়ে নিলাম। দেখুন, আমরা ইয়াতেও রাং লাগাই নিয়েছি জাম্পারে দুই পাশে। তো বন্ধুরা, আমরা এখানে রাং ঝালাই মেরে নিব ভালো করে। দেখতে থাকুন। দেখুন, আমাদের এখানেও ঝালাই মারা হয়ে গেছে। আমরা আবারও ভোল্টেজ মেপে দেখব এখানে ভোল্টেজ কত দেখাচ্ছে। দেখুন, আমাদের ভোল্টেজ দেখাচ্ছে 6.72 ভোল্ট। আমার এই মিটারে এরকমই দেখায়। এটা আমি বুঝতে পারি আসলে কীরকম ভোল্ট দেখায়, কারণ ভোল্টেজ এখানে বেশি দেখাচ্ছে। যাই হোক, আমাদের ব্যাটারিটি ঠিক হয়ে গেছে আশা করি। আমি এখানে আর কিছু লাগাবো না, এখন আগে চেক করে দেখব আমাদের ব্যাটারি ঠিক হয়েছে কিনা। আমি ফোনে ভেড়াইলাম। দেখুন, আমি পাওয়ার বাটন টিপলাম। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারি চালু হয়ে গেছে। আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে
আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন আমাদের ব্যাটারিটি চালু হয়ে গেছে। আমি কত সহজে একটি নষ্ট ব্যাটারি ঠিক করলাম। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।